নমস্কার বন্ধুরা, আরও একটা আবহাওয়ার আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি। তো মাঝখানে কিছুদিন ভিডিও দেওয়া সম্ভব হয়নি পার্সোনাল ব্যস্ততার কারণে। তো আবারও আপডেট নিয়ে চলে এসেছি। তো বিস্তারিত শর্টে আপডেটটা দেবো। তো পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু বর্তমানের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। তো ছন্ন ছাড়া কিছুটা ওয়েদার আছে। তো পশ্চিমবঙ্গ বাংলাদেশ আজকে কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা গেছে। কিছু কিছু জায়গায় হয়তো বৃষ্টিপাতও হয়েছে, আবার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত কিন্তু পরিলক্ষিত করতে পারা যায়নি। বর্তমানে মেন যে নিম্নচাপ পরিস্থিতি সেটা কিন্তু বঙ্গোপসাগরের উপর অবস্থান করছে। কিছুদিন বাদে বৃষ্টিপাতও হতে পারে, তেমনও কিছু সম্ভাবনা লক্ষ্য করতে পারা গেছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন মেঘের অবস্থান এই যে কর্ণাটক এবং বিশাখাপত্তনম উপকূলে কিছুটা আছে, আর এদিকে তোমার কচ্ছের রনের দিকে কিছুটা কিন্তু বৃষ্টিপাতের লক্ষ্য করতে পারা যাচ্ছে। আর পাশাপাশি পশ্চিমবঙ্গের কথা বললে কিছুটা বাংলাদেশ এবং খুলনা সাইডে কিছুটা মেঘ আছে, এবং এই যে বহরমপুর, দমকল, আজিমগঞ্জের দিকে কিন্তু মেঘ আছে। তো তোমরা দেখতে পাচ্ছ নলাটি মালদার দিকটা করে। এর পাশাপাশি গুয়াহাটি সংলগ্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের লক্ষ্য করতে পারা যাচ্ছে। সিলেটে এবং শিলংয়ের দিকেও কিছুটা মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে, তার জন্য কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী দিন কিন্তু সূর্য যে ভালো ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো সেটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো বাকি তো বর্তমানে তেমন কোনো মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে না। তো শুকনো পাকনা ওয়েদারই কিন্তু থাকবে। তো আমি দেখে নেবো বৃষ্টিপাতের র্যাডারে কালকে সোমবার কী বলছে। যেমনটা বললাম, বৃষ্টিপাত অঞ্চল কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে কচ্ছের রনের সাইডটা কিন্তু আছে, আর এদিকে বিশাখাপত্তনমের দিকে। আর দেখতে পাচ্ছ এই যে গুয়াহাটি সংলগ্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত আছে। তো আমি মন্ডে সকালবেলা দেখবো কেমন কিছুটা বৃষ্টিপাত গুয়াহাটির দিকে দেখতে পাচ্ছ বৃষ্টিপাত আছে। বাকি পশ্চিমবঙ্গের ওই যে বৃষ্টিপাত আছে হচ্ছে এই যে হতে পারে সেটা হচ্ছে শিলিগুড়ি সংলগ্ন জায়গাতে, কোচবিহার, শিলিগুড়ি, কিষানগঞ্জ এবং দিনাজপুর, রাংপুর, এই সমস্ত সাইডে কিন্তু বৃষ্টিপাত কিন্তু আছে। এর পাশাপাশি পাবনা, নাগেরপুর, কাপাসিয়া, তোমার এদিকে ময়মনসিংহ, বগুড়ার দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারা যাচ্ছে। সময় যত যাবে ময়মনসিংহ, আলিপুরদুয়ারের দিকে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে, আর আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত কিন্তু চলে যাবে। দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিপাত কোথায় আছে সেটা একবার দেখবো। তেমন কোনো বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে না সোমবারের জন্য। তো যেটা পরিলক্ষিত করতে পারা যাচ্ছে সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত আছে, সেটা হচ্ছে উত্তর বা যে বঙ্গ আছে উত্তরবঙ্গের দিকে, এবং দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের পরিলক্ষিত কিন্তু করতে পারা যাচ্ছে না। আমি আরেকটু টাইমটা বাড়িয়ে দেখবো কী অবস্থান আছে। তো এই যে কিছুটা বৃষ্টিপাত যেটা সকালবেলার দিকে আছে সেটাই আছে। তো মঙ্গলবারের কথা বলে মঙ্গলবারে কিন্তু সকালবেলার দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারা যাচ্ছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপর কিছু কিছু জায়গায়, এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারা যাচ্ছে। তো এই একটা আপডেট আছে, তেমন কোনো বিস্তারিত আপডেট দেওয়ার মতো আপডেট আসেনি, তো সেই জন্য কিছু বলছি না। যেটুকু আপডেট দেওয়া ছিল আমি জানালাম বৃষ্টিপাত কেমন হতে পারে। তো এই একটা আপডেট ছিল, জানালাম। ধন্যবাদ।